নমস্কার, বর্ষা রাঁধুনিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের রেসিপি চেগা পাখির মাংস। প্রথমেই একটা কড়াইতে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নিব। লবণ ও হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার লবণ ও হলুদের সঙ্গে ভালো করে মিশিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে একটু ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at ভাজা হয়ে anything গেছে, the এবার same তুলে way. নিব। Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me এবার be কড়াইতে me and I'll ওই stay out তেলের of the মধ্যে way. I can see the আরও way you কিছুটা look at me সরষের in তেল, such a তেজপাতা, disgrace. I গরম never মশলা really গোটা, asked to জিরে be brought into this আর place. শাহি You জিরা দিয়ে wanna ফোড়ন love দিলাম। me? Well then তারপরে baby পেঁয়াজ have a কুচি দিয়ে taste. All দিলাম। the highs এবার and the lows, পেঁয়াজটাকে no ভালো করে they'll never be নাড়াচাড়া the করে same. নিচ্ছি। I don't really wanna hurt you পেঁয়াজটা but I যখন can't লাল লাল হয়ে control যাবে it. You're sticking by তখন my এর side মধ্যে অন্যান্য and মশলা দেব। you're এই তো okay. পেঁয়াজটা আমার হালকা লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। Today I promise that I've never শুকনো felt this লঙ্কাটাকে way. একটু I কষিয়ে really নিচ্ছি। hope that you will choose to stay through all the pain. I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said লঙ্কাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ। এবার দিয়ে দিব কিছুটা জল। অল্প অল্প করে জল দিয়ে মশলা কষালে মশলার কাঁচা গন্ধটা থাকে না। এবার দিয়ে দেব কয়েক কোয়া রসুন। মাংসের মধ্যে এভাবে রসুনের কোয়া দিয়ে রান্না করলে খুবই টেস্টি হয়। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আর এই হচ্ছে চেগা পাখি। এটা আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব। মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। এবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার আলু ও মাংসগুলোকে একসঙ্গে ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন গরম জল। এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিব। পাখির মাংস রান্না করতে খুব একটা সময় লাগে না। এখানে আলুটা সিদ্ধ হওয়ার জন্য বেশ কিছুটা সময় নেবে। মাংসটাকে ঢেকে দিলাম। ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করে নিব। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি, দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিব 1 চামচ ঘি।
এবার আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এই তো তৈরি হয়ে গেল আমার চ্যাগা পাখির মাংস। দেখুন, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ততটাই টেস্টি হয়েছিল। প্লিজ একবার হলেও এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন।